আসসালামু আলাইকুম। আমি রফি আহমেদ মণ্ডল। আমি একজন প্রশিক্ষিত গ্রামীণ চিকিৎসক হিসাবে এই কথাটা বলছি। আজকাল দেখবেন বাজারে কাঁড়ি কাঁড়ি কাশির সিরাপ রয়েছে এবং একটা খুব ভালো ব্যবসা হয় কিন্তু এই কাশি সিরাপ দিয়ে। জনগণ একটু কাশি হলো, তারা ফার্মেসিতে গেল, বলল ফার্মেসিওয়ালারা হচ্ছে কি ৮০, ৯০, ১১০, ২০ টাকা, ১৫০ টাকার একটা কাশি সিরাপ ধরিয়ে দিল। আপনি কি জানেন আপনি প্রতারিত হচ্ছেন? কাশি কাকে বলে আগে জানতে হবে। ফুসফুস থেকে প্রবল বেগে বাতাস নিষ্কাশিত হওয়াকে বলা হয় কাশি। কাশি কেন হচ্ছে তার রুট কজটা জানতে হবে। কাশি হলেই যে কাশি সিরাপ খেতে হবে ব্যাপারটা এমন নয়। এটা করে আপনি আপনার নিজের ক্ষতি করছেন। সাবধান।